প্রবল বৃষ্টি ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। তার মাঝে এবার বিপর্যয় দেখা দিল হিমালয়তেও। গত দুদিন ধরে টানা বৃষ্টি এবং তুষার ঝড়ের কারণে মাউন্ট এভারেস্টের পূর্বে তিব্বত সংলগ্ন এলাকায় আটকে পড়লেন হাজার খানেক অভিযাত্রী। ৪৮ ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয়েছে তাদের। যদিও সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত ৩৫০ জন অভিযাত্রীকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও কয়েকশো অভিযাত্রীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে। তাদের উদ্ধারের চেষ্টা চলছে। শুক্রবার রাত থেকে তুষারপাত এবং ভারী বৃষ্টি শুরু হয় এভারেস্টের কাংসুং সংলগ্ন অঞ্চলে, সঙ্গে প্রবল তুষারঝড়। চীনে টানা ৮ দিন ছুটি থাকায় সে সময় কাংসুংয়ের কর্মা উপত্যকায় ছিল হাজার হাজার পর্যটক এবং অভিযাত্রীদের ভিড়। কিন্তু আচমকা প্রাকৃতিক বিপর্যয়ের জেরে ৪,২০০ মিটার উচ্চতায় অবস্থিত এই উপত্যকায় আটকে পড়েন সকলেই। রবিবার পরিস্থিতির খানিক উন্নতি হওয়ায় উদ্ধার কাজ শুরু হয়। চীনের সরকারি সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার পর্যন্ত ৩৫০ জন ট্রেকারকে উদ্ধার করে কুদাঙে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বাকিদেরও উদ্ধারের চেষ্টা চলছে। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় গ্রামবাসীরাও। এমনই এক অভিযাত্রীর কথায়, ওই অঞ্চলে তীব্র ঠান্ডায় বেশিরভাগ পর্যটকেরই হাইপোথার্মিয়া হয়ে যাচ্ছিল। অথচ বছরের এই সময় এমন আবহাওয়া থাকার কিন্তু কথা নয়। তার কথায় আমাদের গাইডও বলেছিল, এর আগে অক্টোবরে তিনি কখনো এমন আবহাওয়া দেখেননি এবং এটি আচমকাই ঘটেছে। ১৮ জনের একটি ট্রেকিংয়ের দলের সদস্য ছিলেন চেন। রবিবার কুদাঙে পৌঁছেছেন তিনি। চেনেরই দলের আর এক ট্রেকার এরিক ওয়েন জানিয়েছেন, আমাদের কাছে মাত্র কয়েকটি তাঁবু ছিল। বাধ্য হয়ে একটি তাঁবুতে আমরা ১০ জনেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছি। কাল রাত থেকে ঘুমাতেও পারেনি। প্রবল তুষারপাত হচ্ছিল। অবস্থা এমনই ছিল যে প্রতি ১০ মিনিট অন্তর পালা করে তুষার পরিষ্কার করতে হচ্ছিল দলের সদস্যদের, নইলে তাঁবুগুলো ভেঙে পড়ত। পর্যাপ্ত শীতের পোশাক পরে থাকা সত্ত্বেও ওই ট্রেকিং দলের অন্তত ৩ জন হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে পড়েছেন। আপাতত তাদের অবস্থা স্থিতিশীল। প্রসঙ্গত, একই সময় প্রবল বর্ষণে বিপর্যস্ত উত্তরবঙ্গ। শনিবার রাত থেকে টানা বৃষ্টিতে সেখানে অন্তত ২৫ জনের মৃত্যু হয়েছে। তিস্তা, তোরসা, মহানন্দা সহ সব নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি, রাস্তাঘাট। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মিরিক এবং সুখিয়া প্রকৃতি। মিরিকেই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজে নেমেছে জাতীয় ও রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় পুলিশ। তবে সোমবার সকালে চিত্রটা খানিক বদলেছে। পরিস্থিতির সামান্য উন্নতি হওয়ায় ধীরে ধীরে নামতে শুরু করেছেন পর্যটকরা। হাই নিউজ নেটওয়ার্ক।